দর্শক এখানে দেখতে পাচ্ছেন ককাটেলের কিছু বেবি আছে মাশাআল্লাহ বেবিগুলো খুবই সুস্থ অনেক বড় সাইজের বেবি বেবিগুলোর বয়স কি রকম আছে 28 দিন 30 দিন এখানে বিভিন্ন মিউটেশনের বেবি আছে আসলে অ্যালবিনোর বেবিটা কত চাইতেছেন 3000 টাকা এখানে এই যে পাইটের বেবিটা এই যে গেরে পাইটের বেবিটা এটা এটা তো পাইট হইব না 2000 টাকা আর এই যে লটিনো আছে এক পিস লটিনো পাল এটা কত চাইতেছেন এটা আর নিচে মনে হয় একটা লাভবাট আছে লাভবাটে কি এটা বেবি বেবিটা 2000 টাকা এটা রেডেড ওভারল্যান্ডের বেবি না রেডেড ওভারল্যান্ডের বেবি মাশাআল্লাহ খুব সুন্দর আছে আর এখানে যে সিনামন পালের বেবি কত করে চাচ্ছেন পার পিস 2000 টাকা এখানে লটিনোগুলো 2000 টাকা মাশাআল্লাহ এখানে অনেক বেবি আছে যদি কারো বেবি প্রয়োজন হয় ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো যোগাযোগ করে বেবি নিতে পারবেন এখানে যে অরেঞ্জের ওভারল্যান্ডের লাভবাট এটা মেল না ফিমেল লাভবাটটা এটা মেল না ফিমেল ভাই লাভবাট এটা মেল না ফিমেল মেল এটা কত চাইতেছেন একদম 4000 টাকা আর এখানে একটা সিনামন পালের পেয়ার আছে এই পেয়ারটার বয়স কত দিন পেয়ারটার বয়স কত দিন 5.5 মাস দাম কত চাইতেছেন 6500 টাকা মাশাআল্লাহ আর এখানে কিছু ডায়মন্ড ডাব ঘুঘু আছে বেবি সহ দুই জোড়া আছে বেবি সহ এটা কত চাইতেছেন পার জোড়া জোড়ার বেবি আছে কয়টা করে দোনোটাই জোড়া এক জোড়াতে বাচ্চা কয়টা করে আছে দুইটা করে বাচ্চা সহ 2500 টাকা বাচ্চা সহ পার জোড়া 2500 টাকা মাশাআল্লাহ খুব সুন্দর আছে আর এখানে একটা ইয়েলো রিংনেট আছে রিংনেটটার দাম কত চাইতেছেন এটা পাখিটার দাম দাম পড়বে 25,000 টাকা এটা কথা বলে মিটু মিটু বলে ট্যাম আছে টেম করা আছে মাশাআল্লাহ টেম করাও আছে কথা বলে পাখিটা হলো মেল যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন আর এখানে যে ককাটেলের পেয়ারটা কত চান পেয়ার নাই এটা দুইটাই মেল কত করে চাইতেছেন পার পিস ভাই ককাটেল পার পিস কত চাইতেছেন এই পার পিস কত করে চাইতেছেন ককাটেলটা পার পিস কত করে হ্যাঁ 5000 টাকা পার পিস আর এই যে অ্যালবিনোটা মেল না ফিমেল ফিমেল 8000 টাকা পড়বে আর এই যে লাভবার্ড যে পেয়ারটা কত পড়বে কিরিমিনো পেয়ারটা 6000 টাকা আর পিস পড়বে 2000 টাকা আর ফিশারটা দুইটাই মেল কত কত করে পার পিস 2000 টাকা মাশাআল্লাহ খুব সুন্দর আছে পাখিগুলো এনে থাকা যত পাখি আছে পাখিগুলো যদি কোনো পাখি প্রয়োজন হয় পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন ভাই একটু কষ্ট করে মোবাইল নাম্বারটা বলেন 0185 4643 625 আর বাজিগার এটা কি ফেলো জোড়া এটা আছে কনফার্ম জোড়া 1200 টাকা জোড়াটা পড়বে মাশাআল্লাহ খুব সুন্দর আছে দুইটাই রেড আই ফেলো একটা পেয়ার আছে মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ারটা পারফেক্ট আছে যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে পাখি জোড়া নিতে পারবেন ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য